আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গাড়ির অয়েল আমি কোথা থেকে চেঞ্জ করি। তো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গাড়ির যারা অয়েল চেঞ্জ করে তাদের ডেস্ক হচ্ছে এটা। তো যখন আমি বাহিরে চলে গেছিলাম গাড়ির আপনার অয়েল চেঞ্জ করার জন্য, তো ওই সময়টা আমি চলে যাই নাই চেঞ্জ করার জন্য। আমি তো মূলত জানতাম না তাদের স্টোরটা কখন খোলা থাকে। তো সেটা জানার জন্য আমি সকালবেলা বাইরে গিয়েছিলাম যে তাদের যে অয়েলটা চেঞ্জ করে যে এই অটোমেটিভ স্টোরটা কখন ওপেন হয় এবং কখন ক্লোজ থাকে। তো সেটা জানার জন্য আমি খুবই সকালে বাইর হয়ে গেছিলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই কিভাবে আমি গাড়ির অয়েল চেঞ্জ করি। তো দেখতে থাকুন। যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার অয়েল যে পরিবর্তন করবেন সেটার প্রাইসটা। স্ট্যান্ডার্ড অয়েল সেটা হলো আপনার $32। স্ট্যান্ডার্ড অয়েলটা মূলত চেঞ্জ করা হয় যেটা আপনার নতুন গাড়ি সেটার জন্য। এবং হাই মাইলেজ অয়েল সেটা হচ্ছে আপনার পুরাতন গাড়ির জন্য। আপনার গাড়িটা যদি আপনি মনে করেন যে আপনার পুরাতন হয়ে গেছে সেটার জন্য আপনি ব্যবহার করবেন। আর পরে যেটা আছে সেমি সিনথেটিক অয়েল, সেটা হচ্ছে আপনার এক্সপেন্সিভ অয়েল। এটা হলো আপনার অয়েলের প্রাইস বিভিন্ন আপনার আছে সেটা আপনার দেখে নেবেন। এখন যেই এরিয়াটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে আপনার গাড়ির পার্টসের এরিয়া। একটা গাড়ির আপনার যা যা লাগে টায়ার, টিউব, মোবিল, যত পার্টস লাগে, হাবিজাবি যত জিনিস লাগে সব এখানে পাইবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে গাড়ির কিছু পার্টসের দাম জানানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন। এই যে এগুলো হলো আপনার গাড়ির লাইট, রেড লাইট। আমি আমরা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার যে গাড়ির যে লাল লাইটগুলো থাকে না পিছনে বা সামনে, আমরা যখন ব্রেক করবেন যখন দাঁড়াইবো এই লাইটগুলা। এই যে এটার প্রাইস হচ্ছে আপনার $10। এটার প্রাইস হচ্ছে আপনার $60। এটার পাশ হলো $60। এটার প্রাইস হচ্ছে আপনার $10। নিচে যদি দেখাই যে দুইটা দিই একসাথে, দুইটা হলো $29। এই দুটো হলো একসাথে $26। আমি উপরে উঠছি, এই যে লাম্বা লাইট সব হলো আপনার রেয়ার সিগন্যালের লাইট। এই লাম্বা যে লাইটটা এটা হলো আপনার $21। আরেকটু ছোটো যেটা, এবং এটা হচ্ছে আপনার $10। এটা হচ্ছে আপনার ছোটো লাইট, ছোটো $1। অনেক পার্টস আছে, ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট স্টাইল, ডিফারেন্স। দেখেন এইখানে আরেকটা কি, এগুলো হলো জানেন কি, এগুলো আপনার যে টেলার আছে না, টেলার মূলত ওই যে আপনার দেখেন যে ট্রাকের পিছনে যে একটা আপনার টেলার নেওয়া যায়, লরি, যেগুলো আপনার বাংলাদেশে আমরা লরি বলি। লরির পিছনে যে আপনার আরেকটা অ্যাড করে, টেলার অ্যাড করে, ওই টেলারটা অ্যাড করার জন্য আপনার লকের প্রয়োজন হয়, কিন্তু ওই লকটা মূলত এগুলা দিয়া করে। হেভি আছে, এই যে দেখেন কি বড় নাট। এটাগুলো যদি আমরা লক করে দেন তাহলে আপনার ক্ষয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা তো $23। ডিফারেন্ট ভ্যারাইটিসের আপনার লক আছে। শুধু আপনার যে ট্রাকের পিছনে যে টেলারগুলো ব্যবহার করবেন, ওই টেলারগুলো ব্যবহার করার জন্য যে লকের প্রয়োজন হয়, ওই লকগুলো আর কি। এই দেখেন এটা খুব হেভি। ওরে বাপ রে বাপ, দেখেন কতটুকু হেভি। এটা কত? $43। এই দেখেন এগুলো ইজি লক, একদম ইজি লক। এটার দাম হচ্ছে আপনার $9, শুধু $9। এই শুধু $9। এই যে এখানে আরো লক আছে, এটা যে আমি খোয়া দেখাই, এই দেখেন কি অবস্থা লক। শুধু আপনার টলি মলি টানার লাগে, যে পিছনে যে আপনার লকটা করবেন সেই লকের জন্য। এটা হলো আপনার যে $31। $31। এটা হচ্ছে আপনার $44। এই অবস্থা। তারপর যে আমি এই পাশে দেখাই, দেখেন এই যে এই পাশে
এই যে এই পাশে হলো বক্স। দেখবেন আপনার গাড়ির মধ্যে বিভিন্ন বক্স ইউজ করে, এই বক্স এগুলা বিভিন্ন সাউন্ডের বক্স আছে, বিভিন্ন ভ্যারাইটিসের বক্স আছে। এই যে যে বক্সটা দেখতে পাইতেছেন কত 320 ওয়াটের এমএক্স, কত $57। ওই নিচেও বক্স আছে, এটা কত $49। কি অবস্থা, বক্সের অভাব নেই। যে এগুলা কিন্তু আবার বক্স না, এগুলো হলো রেডিও। বক্সের ভিতরে আপনার বিভিন্ন রেডিও হনে না, এফএম হনে যায় এগুলা। এটা কত $78। এই রেডিওর দাম হলো $66। এখানে একটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে। এখানে ক্যাসেটও আছে, দেখেন যে ক্যাসেটও আছে। গাড়ির মধ্যে যে আপনার ফোন ফোন থেকে যে আপনার লোকেশন ট্র্যাক করেন বা কথা বলেন বা ভিডিও কলে কথা বললেন, ওই যে ওগুলা আপনার স্ট্যান্ড স্ট্যান্ড ক্লিপ, এই যে গাড়ির ভিতরে আপনার ব্যবহার করার জন্য $13, $10, খুবই নাইস কোয়ালিটি। $10, $13, $15, $19, $16, নাইস। এটা হচ্ছে আপনার ব্যাটারি সেন্টার। এখানে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন সব হলো আপনার কারের ব্যাটারি। আমরা যে প্রাইভেট কার আছে, প্রাইভেট কারের ব্যাটারি আমি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথম হচ্ছে 1 বছরের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দ্বিতীয় হচ্ছে আপনার 3 বছরের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং তৃতীয় যেটা সেটা হচ্ছে আপনার 4 বছরের ফ্রি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমি যদি আপনার 3 বছরের যেটা গ্যারান্টি আছে, 3 বছরটার দাম কীরকম দেখেন, 3 বছরটার দাম একটু বেশি, 1 বছর থেকে 3 বছরটার দাম একটু বেশি। তো $99, তারপর তো কত $130, এটা হলো $130, $150, এটা $130, 150, $99। এবং এটা হলো 4 বছরের আমরা ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 4 বছরটা যে আমরা দাম দেখাই, 4 বছরটার দাম কীরকম একটু দেখি। $130, এখানে একটা ছিল, এটা সেল হয়ে গেছে মনে হচ্ছে। এটা হলো আপনার $99, $99, $150। তো এখানে যেটা আপনি দেখবেন, যেটা আপনার 1 বছরের, যেটা 1 বছরের সেটার দাম তুলনামূলক একটু কম, যেটা 3 বছর সেটা একটু তুলনামূলক একটু বেশি, যেটা 4 বছরের সেটা তুলনামূলক আরেকটু বেশি। তাহলে ওই পাশে একটু ভালো, এটা মাঝখানে যেটা হলো মিডিয়াম, এটা হলো সর্বোচ্চ ভালো। এ হলো আপনার ব্যাটারি যেগুলো আছে, ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি দাম জানানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে আপনার রিসিপশন। তো আমাদের যে গাড়িটা, ওই যে ওই পাশে গাড়িটা, তো আমাদের গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে এই যে দরজাটা দেখতেছেন, এই দরজাটা কিন্তু এখন লক আছে। মানুষ আমরা চাইলে এখন এই দরজা যাইতে পারবো না, কারণ হচ্ছে ওই পাশে হলো আপনার ডেঞ্জারাস এলাকা, ওটা বিপজ্জনক এলাকা, তাই জনগণের ওই পাশে এলাও নাই। ওই যে যে গাড়িটা দেখতে পাইতেছেন, ওটা আপনার অয়েল চেঞ্জ করতেছে, ওটা হলো আমার গাড়ি। তো ওটা এখন অয়েল চেঞ্জ করতেছে। তো যখন অয়েল চেঞ্জ করা হয়ে যাব, তখন ওখানে তাদের এখানে একটা বাটন আছে, ওই বাটন যখন ক্লিক করব তখন আমি এখান দিয়ে যাইতে পারবো। তো বাটন যে এখন তো ক্লিক না করবো, এখন তো আমি যাইতে পারবো না, এই ডটটা লক আছে এখন। তো ডেঞ্জারাস এলাকা যেহেতু, সেহেতু আপনার জনগণের ওখানে যাওয়ার অনুমতি নেই। যারা টেকনিশিয়ান আছে তাদের কি ওই পাশে আপনার যাওয়ার অনুমতি আছে, যারা এখানে কাজ করে তাদের অভিজ্ঞতা আছে, ওই যে তারা কাজ করতেছে, অয়েল চেঞ্জ করতেছে। আমার অয়েলটা চেঞ্জ করতে মোটামুটি আপনার 30 মিনিট লাগবো, মানে 30 মিনিট লাগবো আমার বলে দিছে।
এবং আমার এই যে একটা টোকেন দিছে, এই হলো আমার টোকেনটা। এই যে এগুলো টোকেন আমার। এই যে এগুলো হচ্ছে আপনার টায়ার, এটা হলো নিয়ম হলো আপনার হাফ ক্যাপ টায়ারে মানে সহ আপনার এই যে বলে রিং সহ, এই রিংটা সহ, এবং এটার দামটা হচ্ছে আপনার $95 এবং এটা একটু বড় সাইজ, এর জন্য এটার দামটা বেশি, এবং এটা হলো একটু ছোটো সাইজ, তো এটার দামটা হচ্ছে আপনার যত $79 এবং এটার দাম $79। এগুলো এটা এই পাশে যেগুলো আছে এগুলো সব হলো আপনার হাফ ক্যাপ সহ, মানে আপনার এই রিং সহ আর কি। এগুলোর দাম হলো কেন $95। তো এই হাফ ক্যাপের উপরে যে আপনার ফ্রন্টটা ব্যবহার করে, যে আপনার লুকিংটা একটু গুড দেখা যাবে, ভালো দেখা যাবে, একটু স্মার্ট দেখা যাবে, এই ফ্রন্ট এগুলো হলো সব ফ্রন্ট। $26, $26, এটা কত, এটাও $26, $32, ওই পাশে হলো $29। এটা হলো হাফ ক্যাপ মানে রিং সহ টায়ার, এটির প্রাইস হলো এত। আর এটি হলো আপনার ফ্রন্ট লুকিং গুড দেখানোর জন্য, আর এটি একটু বিগ সাইজের টায়ার, $101, $87, এই হলো অবস্থা। এটা হচ্ছে আপনার যেই অয়েল চেঞ্জ করছিল ওই এরিয়াটা। তো আমাদের এখন অয়েলটা চেঞ্জ করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি তাদেরকে বাই বাই টাটা বলে। আর এটা হচ্ছে আপনার যে বাহিরের যে লুকটা, বাইরের এই লুকটা, অটোমেটিক। বাইরে থেকে এটা এমন দেখতে।